দেয়ালে গ্রুপ রাখতে কি এত কষ্ট প্রয়োজন আছে? তাইলে এসে গেছে উন্নত প্রযুক্তি স্মার্ট পাওয়ার টুলস, ACI স্মার্ট রটারি হ্যামার ড্রিল। এই মেশিনে রয়েছে শক্তিশালী আর্মেচার ও সঠিক ওয়াটের নিশ্চয়তা এবং সকল ধরনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ যা আপনার কাজকে করবে দ্রুত এবং কার্যকর। সময় আর পরিশ্রম বাঁচাতে রয়েছে ACI স্মার্ট রোটারি হ্যামার ড্রিল। এখন এক মেশিনেই হবে রোটেশন ড্রিল, ইম্প্যাক্ট ড্রিল ও গ্রুপ কাটিং। তাই এখন দেয়াল হোক ইটের অথবা RCC, কোনো কিছুতেই আর প্রয়োজন হবে না একাধিক শ্রমিকের। ACI স্মার্ট রোটারি হ্যামার ড্রিল অল্প সময়ে একাই করে দেবে অনেকের কাজ, যা আপনার নির্মাণ কাজকে করবে ঝামেলাবিহীন। জীবন হোক সহজ ও স্মার্ট।